হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল আর বিউটি জোন। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি মৌমিতা চলে এসেছি তোমাদের কাছে আর একটা নতুন ভিডিওর সাথে। সো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব, যেটা দেখে তোমাদের খুব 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 ভালো লাগবে আশা করি। ফ্রেন্ডস, আজকে আমাদের বাড়িতে একটা পিকনিক হচ্ছে। আমরা সবাই মিলে, অনেকে আছে, আমরা দিদি টিদি আরও অনেকে বৌদি, সবাই মিলে আজকে একটা পিকনিক প্ল্যান করেছি। তো পিকনিক করছি। তো পিকনিকে কিন্তু আজকে আমরা মানে আমাদের যে জিনিসটা হচ্ছে স্পেশাল, সেটা হচ্ছে আজকে আমরা বনফায়ার করছি। সো তোমরা দেখো, আমাদের ডেকোরেশনটা সবে কমপ্লিট হয়েছে। তো চলো তোমাদের ডেকোরেশনটা একটু দেখিয়ে দিই। তো চলো দেখে নাও। আর আমাদের বনফায়ার এই পিকনিকটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নিই ডেকোরেশনটা বনফায়ারের। লেটস স্টার্ট। সো দেখো ফ্রেন্ডস, আমাদের ডেকোরেশনটা তোমরা দেখলে। এইবার চিকেনটাকে উনানের উপর দেওয়া হলো। তো এটা হচ্ছে পোড়ানো হবে। তো আজকে আমরা পিকনিকে এটাই প্ল্যান করেছি যে আমরা এই ধরনের এই জিনিসটাই খাবো। তো প্রত্যেকবারে ফ্রায়েড রাইস, বিরিয়ানি এইসব হয়। তো এই বছর আমরা প্ল্যান করেছি যে এরমভাবে পিকনিকটা করা হবে। তো চিকেনটাকে দেখো উনানের উপর দেওয়া হয়ে গেছে, এটাকে পোড়ানো হবে। সো এটাই কিন্তু ফ্রেন্ডস আগে আমরা ম্যারিনেট করে অনেকক্ষণ রেখেই দিয়েছিলাম। তো তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে চিকেনের। আর চিকেনটাকে কিন্তু ইয়ে করা হবে, মানে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। আর দেখো কাবাবও এখানে দিয়েছে। তো চিকেনটা ছোটো ছোটো পিস করে এটাকে গ্রিল করা হচ্ছে। এইটা একবার দেওয়া হচ্ছে, ওইটা একবার দেওয়া হচ্ছে, কারণ দুটোই আমরা ফ্রেন্ডস মানে আমাদের গরমই খেতে হবে। সো ওই জন্য দুটো ইয়ে করে দেওয়া হচ্ছে, মিক্স আপ করে। তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা আমাদের মানে এই ফার্স্ট টাইম এরকম প্ল্যানটা করলাম আমরা সবাই মিলে। আর এটা সবাই মিলে আমরা করছে, দিদি বৌদির সবাই আছে, বোন টোন। তো সবাই মিলে এটা আর কি অ্যারেঞ্জ করেছি। তো দেখতেই পাচ্ছ। আর এখানে শিকটা কিন্তু ঘোরাতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে দিলে চিকেনের প্রত্যেকটা দিক ভালো করে সিদ্ধ হবে, নরম হবে। সো এটা আর কি মানে আমাদের ফার্স্ট পিকনিক এরকম, দেখতেই পাচ্ছ। সো ফ্রেন্ডস দেখো কাবাবটা, কিছুটা কাবাব আমাদের হয়ে গেছে, সিদ্ধ পোড়ানো হয়ে গেছে। তো এইবারে যে ম্যারিনেট করা চিকেন আছে ওটাও আমাদের আরেকবার দিতে হবে, এখনও কিছুটা বাকি আছে। সো ওই চিকেনটা, বড় চিকেনের পিসটা হচ্ছে, ওটা প্রায় অলমোস্ট হয়ে এসছে। সো এইবারে এইখানে যে কটা বাকি আছে এই কাবাবগুলো দিলে আমাদের অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা দেখো, তোমরা দেখো এখানে আমার বোন আছে, ও এইগুলো সব শিক থেকে বার করছে আর কি। ফ্রেন্ডস, বড় চিকেনের পিসটাও আমাদের হয়ে গেছে। দেখো তোমরা এবারে ওইটাকে ফার্স্টে তারটা খুললো, যেটা দিয়ে বেঁধেছিল চিকেনটা ওটা খুলে দিল। এইবারে আর কি চিকেনটাকে ভালো করে বার করবে কেটে কেটে, ফার্স্টে তারগুলো খুল। তো দেখো ফ্রেন্ডস, আমাদের চিকেন কিন্তু রেডি পুরো। এবারে জাস্ট ওটা মানে কাটা হবে চিকেনের পিসগুলো। ওপর দিয়ে লেবু ছড়িয়ে দেওয়া হচ্ছে। সো লেবু নুন দিয়ে এবার এটাকে আমরা সস দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করব। সো ফ্রেন্ডস, আমাদের পিকনিক প্রায় কমপ্লিট, এই জাস্ট সব খাওয়া দাওয়া করলাম। সো এখন একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, স্প্রাইট। তো তোমরা দেখলে পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আরও কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও জানাবে। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। কোল্ড ড্রিঙ্কসটা আমি খেয়ে নিই। বাই।